ফুল ফ্যামিলি যাচ্ছে হরিদ্বার। তো যাও। হ্যান্ডেল ওয়ার 5670। আজকে মহাসপ্তমী, আর মহাসপ্তমীর দিনে আজকে আমরা ঘুমালিজি যাচ্ছেন তো। হরিদ্বার যাচ্ছি, আর ওখান থেকে আমরা দিল্লি যাব। চলো রওনা দেওয়া গেল। আমরা অলরেডি স্টেশনে পৌঁছে গেছি, আর এখন ট্রেনে উঠবার পালা। একটা নাগাদ ট্রেন ছাড়বে, তো অলরেডি বাড়ির সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা উঠবো ট্রেনে। এবারে আমরা একটা কুপ আর একটা কেবিন পেয়েছিলাম, তো আমাদের খুব সুবিধাই হয়েছিল, যেহেতু হরিদ্বার আর বিহার আর পাটনার ওপর দিয়ে যাবে। একটা সবাই বলছিল যে টেনশন হয়, ওখানে খুব চোরের উপদ্রব। তো যাই হোক, কুপ আর কেবিন হওয়াতে আমাদের আর এই টেনশনটা ছিল না। আমরা খুবই নিশ্চিন্তে মানে 1.5 দিন খুব ভালোভাবে কাটাতে পেরেছি। আর যেহেতু আমাদের 1টার সময় ট্রেন ছিল দুপুরবেলা, তাই জন্য লাঞ্চটা আমরা বাইরে থেকেই নিয়েছিলাম। আমি আমার জন্য স্যান্ডউইচ নিয়েছিলাম, আর চিকেন 65 নেওয়া হয়েছিল, একটা পনির 65 নেওয়া হয়েছিল। আমরা এটাই খেয়ে সেদিনকে দুপুরবেলা লাঞ্চটা শেষ করলাম। আর আমাদের গপুও খেয়েছে ক্যাডবেরিয়ার স্যান্ডউইচ, আর টাসু তো চিকেন 65টা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছিলো, আর আমিও। আর এই লাঞ্চের পর একটু চা তো দরকারই ছিল, তো আমি তো খুব খুশি হয়ে গেলাম, কারণ এখানে ইলাইচি চা পাওয়া যাচ্ছিলো। তো আমি তো বেশ ঘন্টায় ঘন্টায় চাটাই খাচ্ছিলাম। আমার দারুণ লাগে ইলাইচি চা খেতে। আর তোমরা তো এমনিতেই যারা আমার এর আগে ব্লগ দেখেইছো যে আমি প্রচণ্ড চা খেতে ভালোবাসি। আর টাসু এবারে বসে পড়েছে তার বই নিয়ে, তার স্টোরি বুক পড়ে যাচ্ছিলো। ইভিএটা যে কবে পড়বে ভগবানই জানে। এরপরেই চলে এলো হচ্ছে রাতের ডিনার। রাতের ডিনারে আমরা থালি অর্ডার করেছিলাম বাইরে থেকে। সেখান থেকে 2 পিস পরোটা, আর তোমার ফ্রাইড রাইস ছিল, ভেজ মাঞ্চুরিয়ান ছিল, চিলি চিকেন ছিল, একটা গোলাপ জামুন ছিল, আর আলাদা করে বিরিয়ানি অর্ডার করেছিল। তো সব ওরা তোমার পাটনা থেকে দিয়ে গেল আমাদেরকে অনলাইনে। তো এখন এটা সুবিধা হয়ে গেছে, তোমরাও যারা চাও যে ট্রেনের প্যান্ট্রি খাবার খাবে না, তো তোমরাও অনলাইন অর্ডার করে নিতে পারো। আমাদের ডিনার কমপ্লিট। গুড নাইট। গুড মর্নিং। এখন বাজে সকাল 6টা, আর আমাদের অলরেডি ট্রেনটা 1 ঘন্টা ফাস্ট চলছিল। তো আমরা এমনিতে একটু খুশি হয়ে গেছিলাম যে আমরা ঠিক টাইমে ওখানে ঢুকে যাব, ইনফ্যাক্ট আগেই ঢুকে যাব টাইমের। তো সকালবেলা চা স্টার্ট করলাম আমাদের গপু সোনাকে দিয়ে। গপু চা বিস্কিট খেয়ে খুবই খুশি হয়ে গেছে। ও একটু জানলার পাশে এসে দেখে নিল যে ও কি সুন্দর ট্রেনে করে বিউ বিউ যাচ্ছে। দেন চলে এলো আমাদের ব্রেকফাস্ট, অমলেট আর ব্রেড। তো এটা একদম গরম গরম দিয়ে যায়, তো এটা খুব ভালো লাগে ওই সময় খেতে। অনেকক্ষণ বসে গল্প করার পর লাঞ্চ চলে এলো, আর লাঞ্চে আমরা এগ থালি নিয়েছিলাম আর চিকেন থালি নিয়েছিলাম। আর আমি খেয়েছিলাম স্যান্ডউইচ, কারণ আমার একদম ইচ্ছা করছিল না আজকে রাইস খেতে। তো আমি আমার রাইস বাদ দিয়ে দিয়েছিলাম, আর স্যান্ডউইচ নিয়ে চলে এসেছিলাম একদম আমার সিটে। আর একদম রাইট টাইমে আমরা পৌঁছে যাই হরিদ্বার।
এবারে হোটেলের উদ্দেশ্যে আমরা অটো নিয়ে নিই আর সোজা পৌঁছে যাই আমাদের হোটেলে। হোটেলের উল্টো দিকেই মানে গায়ে লাগোয়াই পুরো একটা পাহাড়, দেখো এত অপূর্ব দেখতে লাগছিল যে ওটা দেখেই তো মনটা ভরে গেল অর্ধেক। এরপর চলো তোমাদেরকে ট্যুর করাই আমাদের হোটেল রুমটা। এইটা হচ্ছে আমাদের রুমের সবচেয়ে আকর্ষণের একটা জায়গা, আর সেটা হচ্ছে দেখো উল্টো দিকেই মানে আমাদের এই জানলা থেকে পুরো হরকিপড়ির ঘাট দেখা যাচ্ছে। ঠিক আছে, মানে এটা অসাধারণ লেগেছে আমার দেখি। 2 মিনিট হেঁটে গেলে যেখানে মেন আরতি হয় হরকিপড়ি ঘাটে, সেটাও আমরা ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছি। তো এর থেকে আর ভালো জিনিস কী চাই বলো। জয়সালমীরের মতো এখানেরও আমি জানলাটা দখল করে নিয়েছি, আর আমার সাথে সাথে টাসুও দখল করে নিয়েছে, কারণ এখানে বসে আমরা পুরো ঘাটটা দেখতে পাচ্ছিলাম। কি অপূর্ব লাগছে দেখো, আর পুরো উল্টো দিকে পাহাড়টাও পুরো বোঝা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। দেখো টাসু জায়গা দখল করে নিয়েছে অলরেডি। সন্ধে 6টা বাজে আর আমরা হরকিপড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমাদের হোটেল থেকে, কারণ আমাদের হোটেল থেকে হরকিপড়ির ঘাট মেন যেখানে আরতি হয় সেটা ঠিক 2 মিনিট। আর তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ঠিক আমাদের হোটেলের উল্টো দিকে এই ঘাটটা, এইটা আমাদের হোটেল আর এদিকে ঘাটটা, আর 2 মিনিট জাস্ট এগিয়ে গেলেই হরকিপড়ির ঘাট পেয়ে যাব আমরা। আরতি দেখার জন্য একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, আর রাস্তায় যেতে যেতেই এত সুন্দর সুন্দর জিনিস চোখে পড়লে কার না ভালো লাগে। আমি হরিদ্বার এসেছি এর আগে 2বার, কিন্তু এবারে হরিদ্বার প্রচুর পরিবর্তন হয়ে গেছে। এত রকমের জিনিসপত্র নিয়ে বসেছে, শুধু তাই নয় অনেক কিছু দেখলাম নতুন করেছে, মানে অনেক ব্রিজও নতুন হয়েছে, এমনকি এইদিকের রাস্তাগুলো অনেক নতুন করেছে। স্বাভাবিক 10টা বছর পরে আবার এলাম, খুব সুন্দর লাগছিল দেখো। আর জলের স্রোত কি, আর এটাকে দেখো কি কিউট, একে তো আমি দেখেই আগে থেমে চটকাতে শুরু করে দিলাম, এত কিউট দেখতে এটাকে। এর নাম হচ্ছে মিকি সোনা। এবারে আমরা জাস্ট এসে না সারপ্রাইজড হয়ে গেছি, তার কারণ হলো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো আমাদের এই সময়টা। মানে আমরা ভাবতে পারিনি যে আমরা এই সময় এসে এতটা ঠান্ডা পাবো। রীতিমতো না আমাদের মানে মানে এতটাই ঠান্ডা লাগছে, মনে হচ্ছিলো যে না কিছু ঠান্ডার জিনিস কিনে আগে গায়ে দিই। আর ওই দেখো মনসা পাহাড়, কি সুন্দর লাগছে দেখতে।
আজকে যেহেতু ফার্স্ট ডে হরিদ্বারে, তাই এসে ভুলভাল জিনিস না খেয়ে মিষ্টিটাই ট্রাই করলাম। প্যারাটা অসাধারণ ছিল এই দোকানের। এখান থেকে একটা আমি প্লেন কুলফি আর ফালুদা অর্ডার দিয়েছিলাম। দুধটা আমি নেক্সট ডে ট্রাই করে দেখব, প্রচণ্ড ভালো লাগছিলো দুধটা দেখে। একটু লোভও দিয়ে দিয়েছি, জানি না কারা খাবে, আমি খেলে তো পেট খারাপ হবেই, কিছু করার নেই, কী আর করবো, তোমরা তো জানো আমার দুধ খেতে দারুণ লাগে। এই টুকটাক খাওয়া দাওয়া করে আবার আমরা ব্যাক করলাম আমাদের হোটেলে, কারণ বেশি রাত করলে আবার কালকে আমাদের বেরোনোর আছে। তো আমরা এখন টোটো নিয়ে নিয়েছি আর ফিরছি আমাদের হোটেলে। চলে এসেছি আমাদের রুমে। একটু আড্ডা দেওয়ার পরে রাতে কি ডিনার করব সেটা ঠিক করলাম, আর তারপরেই চলে গেলাম আমাদের ডিনার টেবিলে। দেখো গোপুও রেডি একদম ডিনার করার জন্য, আর আমরা ডিনার টেবিলে চলে এসেছি। আর আমাদেরকে ডিনার সার্ভও করে দিয়েছে। দেখো একটা থালি নেওয়া হয়েছিল, আর আমরা নিয়েছিলাম হচ্ছে আলাদা করে 4টে রুটি, পনিরের সবজি, আর একটা মিক্স সবজি ছিল, আর ডাল মাখানা ছিল, রাইস ছিল, রায়তা ছিল। গপু খুব খুশি হয়ে গেছে খাবার খেয়ে। আর এত কিছু খাবার পরে একটু পাইচারি না করলে হয় বলো? ঠিক আছে চলো, আজকের মতো গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।